নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব জনন এবং বংশগতি, রিপ্রোডাকশন অ্যান্ড হেরিডিটি। জনন বা রিপ্রোডাকশন সংজ্ঞা বা ডেফিনেশন: যে জৈবিক পদ্ধতিতে জীব নিজের দেহের অংশ দিয়ে অনুরূপ জীব সৃষ্টি করে এবং সংখ্যাবৃদ্ধির দ্বারা নিজস্ব বংশধারাকে অক্ষুণ্ণ রাখে তাকে জনন বা রিপ্রোডাকশন বলে। জননের প্রকারভেদ বা টাইপস অফ রিপ্রোডাকশন: জীবজগতে প্রধানত 4 প্রকারের জনন পরিলক্ষিত হয়: অঙ্গজ জনন বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন, অযৌন জনন বা অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন, যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন এবং অপুংজনী বা পার্থেনোজেনেসিস। অঙ্গজ জনন বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন সংজ্ঞা বা ডেফিনেশন: যে জনন প্রক্রিয়ায় জীবদেহের কোনো অঙ্গ বা অঙ্গাংশ জনিত্রী দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে কোষ বিভাজন ও বৃদ্ধির দ্বারা জনিত্রী সদৃশ অপত্য জীব সৃষ্টি করে তাকে অঙ্গজ জনন বলে। অঙ্গজ জননের প্রকারভেদ: প্রধানত উদ্ভিদ দেহে অঙ্গজ জনন দেখা যায়। উদ্ভিদের অঙ্গজ জননকে 2টি ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক অঙ্গজ জনন বা ন্যাচারাল ভেজিটেটিভ রিপ্রোডাকশন এবং কৃত্রিম অঙ্গজ জনন বা আর্টিফিশিয়াল ভেজিটেটিভ রিপ্রোডাকশন। প্রাকৃতিক অঙ্গজ জনন বা ন্যাচারাল ভেজিটেটিভ রিপ্রোডাকশন প্রাকৃতিক উপায়ে বিভিন্ন উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে বিশেষ ধরনের অঙ্গজ জনন দেখা যায়। 1. বিভাজন দ্বারা বা বাই ফিশন: এই ধরনের অঙ্গজ জনন কয়েকটি এককোষী উদ্ভিদে দেখা যায়। এই প্রক্রিয়ায় কোষের প্রোটোপ্লাস্ট সাধারণভাবে বিভাজিত হয়ে 2টি খণ্ডে বিভক্ত হয়ে 2টি অপত্য কোষ অর্থাৎ উদ্ভিদ দেহ গঠন করে, যথা গ্লিওক্যাপসা, ইস্ট, ব্যাকটেরিয়া ইত্যাদি। 2. খণ্ডীভবনের দ্বারা বা বাই ফ্র্যাগমেন্টেশন: কতিপয় সূত্রাকার শৈবালের অঙ্গজ দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে এবং প্রতিটি খণ্ডকোষ বিভাজন পদ্ধতিতে বৃদ্ধি পেয়ে পূর্ণাঙ্গ নতুন উদ্ভিদ তৈরি করে, যেমন স্পাইরোগাইরা, ইরোগোনিয়াম ইত্যাদি। 3. কোরকোদ্গমের দ্বারা বা বাই বাডিং: এই প্রক্রিয়ায় মাতৃকোষের প্রাচীর প্রসারিত হয়ে এক বা একাধিক উপবৃদ্ধি সৃষ্টি করে। এই উপবৃদ্ধিগুলিকে কোরক বা বাড বলে। মাতৃকোষের নিউক্লিয়াস অ্যামাইটোসিস পদ্ধতিতে বিভক্ত হয়ে সাইটোপ্লাজম সহ প্রতিটি কোরকে প্রবেশ করে। এরপর প্রতিটি কোরক মাতৃকোষ থেকে আলাদা হয়ে বৃদ্ধির দ্বারা নতুন উদ্ভিদ দেহ তৈরি করে, যেমন ইস্ট। 4. অস্থানিক মুকুল দ্বারা বাই অ্যাডভেন্টিটিয়াস বাডস: কতিপয় সপুষ্পক উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতার বিভিন্ন অংশ থেকে অস্থানিক মুকুল বের হয়ে অনুকূল পরিবেশে বৃদ্ধির মাধ্যমে স্বতন্ত্র উদ্ভিদ তৈরি করে। এই ধরনের অঙ্গজ জনন 3 রকমের: 1. মূলজ মুকুল: রাঙা আলু, পটল প্রভৃতি উদ্ভিদের অস্থানিক মূলে উৎপন্ন মুকুলের দ্বারা অঙ্গজ জনন পদ্ধতিতে উদ্ভিদ উৎপন্ন হয়। 2. কাণ্ডজ মুকুল: ডালিয়া, গোলাপ প্রভৃতি উদ্ভিদের কাণ্ডে উৎপন্ন অসংখ্য কাণ্ডজ মুকুল থেকে নতুন উদ্ভিদ তৈরি হয়।
3. পত্রজ মুকুল, পাথরকুচি, বিগোনিয়া প্রভৃতি উদ্ভিদের পাতার কিনারা থেকে অসংখ্য পত্রজ মুকুল উৎপন্ন হয়, যেগুলির নিম্নাংশ থেকে অস্থানিক মূল তৈরি হয়। এই মূলসহ পত্রজ মুকুল পাতা থেকে বিচ্ছিন্ন হয়ে অনুকূল পরিবেশে নতুন উদ্ভিদ সৃষ্টি করে। 5. বুলবিলের দ্বারা বা বাই বুলবিল, চুপড়ি আলু, খামালু প্রভৃতি উদ্ভিদের কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে স্ফীত ও গোলাকার হয়, একে বুলবিল বলে। পরিণত বুলবিল উদ্ভিদ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটির সংস্পর্শে অঙ্কুরিত হয়ে নতুন উদ্ভিদ তৈরি করে। 6. পরিবর্তিত কাণ্ডের দ্বারা বা বাই মডিফাইড স্টেম, কয়েকটি উদ্ভিদের কাণ্ড বিশেষভাবে পরিবর্তিত হয়ে নতুন উদ্ভিদ তৈরির মাধ্যমে বংশবিস্তার করে। যেমন 1. পরিবর্তিত মৃদগত কাণ্ডের দ্বারা বা বাই মডিফাইড আন্ডারগ্রাউন্ড স্টেম, আলু, আদা, পেঁয়াজ, ওল প্রভৃতি উদ্ভিদের কাণ্ড খাদ্য সঞ্চয় এবং প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা পাওয়ার জন্য পরিবর্তিত হয়ে বিশেষ আকার ধারণ করে। এই সকল পরিবর্তিত কাণ্ড যেমন আলুর টিউবার বা স্ফীতকন্দ, আদার রাইজোম বা গ্রন্থিকন্দ, পেঁয়াজের বাল্ব বা কন্দ এবং ওলের করম বা গুড়িকন্দের কাক্ষিক মুকুল এবং অগ্রমুকুল থেকে অনুকূল পরিবেশে নতুন উদ্ভিদ জন্মায়। দুই. পরিবর্তিত অর্ধবায়বীয় কাণ্ডের দ্বারা বা বাই মডিফাইড সাবেরিয়াল স্টেম, শুশুনি, কচুরিপানা, মেন্থা, চন্দ্রমল্লিকা উদ্ভিদের বায়ব কাণ্ড অর্থাৎ উদ্ভিদংশ জলের উপর দিয়ে অথবা মাটির সামান্য নিচ দিয়ে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তার থেকে নতুন উদ্ভিদ উৎপন্ন হয়। এই সকল অর্ধবায়ব কাণ্ড যেমন শুষ্নি, থানকুনি, আমরুল প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে ধাবক বা রানার, কচুরিপানা, টোপাপানা প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে খর্বধাবক বা অফসেট, চন্দ্রমল্লিকা, পুদিনা প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে ঊর্ধ্বধাবক বা সাকারের অস্থানিক মূলসহ খণ্ডিত বিটপ অংশ নতুন উদ্ভিদের জন্ম দেয়। 3. রূপান্তরিত বায়বকাণ্ড দ্বারা বা বাই মেটামরফোসড এরিয়াল স্টেম, ফণিমনসা জাতীয় উদ্ভিদের রূপান্তরিত বায়ব চ্যাপ্টা সবুজ পর্ণকাণ্ড বা ফাইলোক্লেডের শাখা প্রশাখা থেকে নতুন উদ্ভিদ উৎপন্ন হয়। 7. রসালো মূলের দ্বারা বা বাই ফ্লেশি রুট, ডালিয়া, শতমূলী প্রভৃতি উদ্ভিদের রসালো অস্থানিক গুচ্ছিত মূল থেকে নতুন উদ্ভিদের জন্ম নেয়। কৃত্রিম অঙ্গজ জনন বা আর্টিফিশিয়াল ভেজিটেটিভ রিপ্রোডাকশন, উদ্ভিদ অঙ্গে কৃত্রিম উপায়ে বিভিন্ন প্রকার কলম তৈরির দ্বারা অঙ্গজ জনন পদ্ধতিতে জনিত্রী উদ্ভিদের সমগুণ সম্পন্ন নতুন উদ্ভিদ তৈরি করা সম্ভব হয়েছে। যেমন 1. গোলাপ, জবা, গাঁদা প্রভৃতি উদ্ভিদের শাখা কলম বা কাটিং। 2. আম, জাম, লেবু প্রভৃতি উদ্ভিদের জোড় কলম বা গ্রাফটিং। 3.
3. লেবু, পেয়ারা, লিচু প্রভৃতি উদ্ভিদের গুটি কলম বা গুটি। 4. লেবু, জবা, পেয়ারা প্রভৃতি উদ্ভিদের দাবা কলম বা লেয়ারিং। 5. ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।